বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টির পর যখন রোদ উঠবে তখন আমরা গাছে কী কী ফার্টিলাইজার ইউজ করব এবং তার সঙ্গে সঙ্গে কী কী আমরা কীটনাশক পেস্টিসাইড স্প্রে করব সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সবার প্রথমে বললে কি যারা শীতের গাছ শুরু করে দিয়েছেন চন্দ্রমল্লিকা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্স হবে, আর বাকি সমস্ত গাছের ক্ষেত্রে পরিচর্যা একই রকম হবে। প্রথমে বলি বাগানের যে সমস্ত গাছগুলিকে সেই সমস্ত গাছের পরিচর্যা সম্পর্কে একটু বলি। বন্ধুরা, টানা 5 দিন বা 6 দিন বৃষ্টি হওয়ার পর যখন আমরা আমাদের গাছগুলিকে ফার্টিলাইজার ব্যবহার করতে যাব তখন কিন্তু আমাদের সবার আগে যে জিনিসটি নজরে দিতে হবে সেটা হচ্ছে টবের মাটির ড্রেনেজ। আপনাকে দেখে নিতে হবে যে আপনার টবের মাটিটি কতটা পরিমাণ ভিজে রয়েছে এবং সেভাবে কিন্তু আপনাকে আপনার গাছের সার প্রয়োগের ব্যাপারটা ভাবতে হবে। তার সঙ্গে সঙ্গে বলে রাখি যে বৃষ্টির জলগুলি মাটিতে পড়ে তাতেও কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে এবং বিভিন্ন ধরনের গাছের খাবারের উৎস রয়েছে এবং সেগুলি জলে বা মাটিতে কতটা ধরে রয়েছে, গাছ কতদিন সেটা খেতে পারবে সেটাও কিন্তু একটা জানার বিষয় রয়েছে। তো আমরা যদি এই সমস্ত বিষয়গুলি না জেনে হঠাৎ করে গাছে খাবারগুলি যদি ব্যবহার করে ফেলি তাহলে কিন্তু গাছগুলি কিন্তু বিগড়ে যেতে পারে এবং গাছে গোড়া পচা রোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হতে পারে এবং গাছটি শেষ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বলি যে সমস্ত গাছগুলি মাটিতে রয়েছে সেই সমস্ত গাছগুলিতে বৃষ্টি থেমে যাওয়ার পর ভালো রোদ দিলে সঙ্গে সঙ্গেই কিন্তু গাছে সার প্রয়োগ করবেন না। গাছটিকে 2 দিন আপনাকে অবজার্ভ করতে হবে। যদি দেখা যায় গাছটির পাতা ঝিমিয়ে যাচ্ছে বা কোনো কিছু সমস্যা দেখা দিচ্ছে তাহলে সেই সময় অবশ্যই আপনারা গাছে সার প্রয়োগ বা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক প্রয়োগ থেকে আপনারা বিরত থাকুন। আপনারা সেই গাছটিকে পুরোপুরিভাবে রেস্ট রাখুন, গাছের মাটিটিকে সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়ার অপেক্ষা করুন। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু আপনার গাছের রুট কিন্তু আরও বেশি পরিমাণে ড্যামেজ হতে পারে। আর যদি আপনার দেখা যায় আপনি গাছে খেয়ালই রাখছেন না, অথচ দেখা যাচ্ছে আপনার বৃষ্টির শেষে গাছগুলি বেশ সতেজ রয়েছে কিন্তু গাছের পাতাগুলো অনেকটা হলুদ হলুদ হয়ে এসছে, কারণ মাথায় রাখবেন আপনার গাছে কিন্তু অতিরিক্ত ফার্টিলাইজার অলরেডি পড়ে গেছে এবং গাছের খাবারে কিন্তু গাছের পাতার ক্লোরোফিল কিন্তু নষ্ট হয়ে গেছে এবং যার ফলে কিন্তু গাছকে সেখান থেকে রিকভার করা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হবে এবং সেই জন্য আপনাকে অবশ্যই সেই গাছটি কোনো একটা শেডের নিচে রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে গাছের যে হলুদ পাতাগুলি রয়েছে সেই পাতাগুলিকে ছেঁটে ফেলে দিতে হবে। আর যদি দেখা যায় পাতার মাঝখানে হলুদ হলুদ ছোপ ছোপ রয়েছে তার মানে ভাববেন যে বৃষ্টিতেই যে গাছের খাবারগুলি ছিল সেই খাবারগুলি ধুয়ে চলে গেছে এবং বৃষ্টির জলে যে খাবারগুলি সেই খাবারগুলি গাছের পর্যাপ্ত নয়। তার জন্য সেই সমস্ত গাছগুলি কিন্তু অবশ্যই আপনাকে অতিরিক্ত ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। তো অবশ্যই আমি এখানে আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এখানে রাসায়নিক খাবার ব্যবহার করুন, কারণ জৈব খাবার এই সময় ব্যবহার করলে কিন্তু আপনাদের গাছে কিন্তু আবার ওই জৈব খাবার অতিরিক্ত জল ধরে। এই জন্য এই সমস্ত বিষয়গুলি থেকে আপনারা দু চার দানা করে আপনারা এনপিকে 20 ব্যবহার করুন। এতে গাছে কোনো রকম কোনো ক্ষতি হবে না, কিন্তু গাছের পর যে মিনিমাম একটা খাবারের যে প্রয়োজন হয় সেই খাবারের যোগানটি কিন্তু এই খাবার সারটি দিয়ে দেবে, তাতে কিন্তু আপনার গাছগুলি আরও ভালো থাকবে। তারপরে আপনার রয়েছে যে ভুলগুলি আমরা সবসময় করে থাকি সেগুলি হচ্ছে গাছে প্রতিনিয়ত একটা খাবার চালিয়ে যাচ্ছি, ঝড় হোক বৃষ্টি হোক যে কোনো হোক তার মধ্যে খাবার কন্টিনিউ দিয়ে যাবো, এই একটা বড় সমস্যা আমাদের মধ্যে রয়েছে, যার ফলে কিন্তু আমরা আমাদের গাছগুলিকে নষ্ট করছি। তো এই সমস্ত বিষয়গুলি থেকে আপনারা অলরেডি বেরিয়ে আসুন। যে বৃষ্টি হওয়ার পরপরই গাছে খাবার দিতে হবে এটা কিন্তু পুরোপুরি একটা ভুল ধারণা। আপনারা এগুলি থেকে বেরিয়ে আসুন। বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে গাছে কোনো রকমই খাবার দেবেন না এবং আপনারা অন্তত পরপর 7 দিন, বৃষ্টি শেষ হওয়ার 7 দিন অপেক্ষা করুন। দেখবেন এই 7 দিন পর আবার গাছে বৃষ্টি চলে আসবে, কারণ এখন দিনগুলো এমন চলছে যে অন্তত 7 দিন একবার দুবার করে বৃষ্টি হতে থাকবে। তাই এই সময় কিন্তু গাছে খাবারের থেকে ভীষণভাবে দূরে থাকাটাই সবচেয়ে ভালো এবং তাতে যদি আপনি অতিরিক্ত খাবার দিতে চান তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো এই বিষয়গুলি কিন্তু অবশ্যই মাথায় রেখে কিন্তু আপনাদের চলতে হবে। এবার রয়েছে যারা চন্দ্রমল্লিকা করছেন, এবার চন্দ্রমল্লিকা যারা মাটিতে করছেন তাদেরকে আমি আগেও বলেছি শেডের ব্যবহার অবশ্যই করতে হবে এবং আপনারা যেভাবে প্রতিনিয়ত খাবার দিয়ে যাচ্ছিলেন যারা শেডে রয়েছে তারা সেভাবেই খাবার দিয়ে যান। আর যারা ঘেঁষে করছিলেন তাদের তো কোনো ব্যাপার নয়, খোলা আকাশের নিচে থাকলেও কোনো সমস্যা নেই, তবে বেশি দিন বৃষ্টি হয়ে গেলে সেক্ষেত্রে একটা শেডের নিচে রাখার ব্যাপারটা থাকে যায়। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাওয়ার পর আমরা আরেকটা জিনিস খেয়াল করেছি যে গাছে ফাঙ্গালের ইনফেকশন হয়, বিভিন্ন ধরনের মাকড়ের উৎপাত হয়। আর এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায়, বৃষ্টি যখন কমপ্লিট হয়ে যায় তখন গাছগুলি কিন্তু যদি আপনারা একটা শেডের নিচে রাখেন যেখানে বৃষ্টি পড়ছে না সেই সমস্ত জায়গার গাছগুলিতে প্রচুর পরিমাণে মাকড় অ্যাট্রাক্টেড হয়, কারণ যে সমস্ত গাছগুলি বাইরে থাকে তাদের বৃষ্টির জল পড়ে দেখে সেই সমস্ত মাকড়গুলো অলরেডি চলে আসে সেফ জায়গায় যেখানে তাদের বৃষ্টি পড়ছে না সেই সমস্ত জায়গায়, এবং অলরেডি সেই সমস্ত জায়গায় যদি গাছ থাকে তাহলে সেই সমস্ত গাছগুলি কিন্তু খুব তাড়াতাড়ি মাকড়ের অ্যাট্রাক্টেড হয়। তাই অবশ্যই এই সময় কিন্তু অবশ্যই আপনাকে মাকড়নাশক কিন্তু ব্যবহার করতে হবে, যেগুলি বিভিন্ন ধরনের পেস্টিসাইড পাওয়া যায়, আপনারা দোকান থেকে কিনে এবং তার পরিমাণটি অবশ্যই জেনে তবেই কিন্তু এইগুলি কিন্তু ব্যবহার করবেন। অবশ্যই এই সময় প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছে কিন্তু মাকড়ের অ্যাট্রাক্টেড হবেই হবে, মাস্ট। অবশ্যই আপনারা এই সময় কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের পেস্টিসাইড আপনারা ব্যবহার করুন যেগুলিতে এই মাকড় মারা যাবে, কারণ এই সময় যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার গাছগুলি আস্তে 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 নষ্ট হওয়া শুরু করবে, আপনি টেরও পাবেন না এবং একটা সময় দেখবেন হঠাৎ করে দেখবেন গাছগুলি নষ্ট হয়ে গেছে বা গাছের পাতা বিবর্ণ হয়ে গেছে। তো এই সমস্যাগুলি কিন্তু দেখা দেবে চন্দ্রমল্লিকা। তাই চন্দ্রমল্লিকার ক্ষেত্রে অবশ্যই আপনারা এই জায়গাটাকে কিন্তু বেছে নিন
নাহলে কিন্তু আপনার গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সর্বনাশ হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের টগর বা যে সমস্ত সিজন ফ্লাওয়ার, অ্যালামন্ডা এবং আরও প্রচুর গাছ রয়েছে, যে সমস্ত গাছগুলি আপনাদের বৃষ্টির জল পড়েছে, স্বাভাবিকভাবে জল পড়ার পরে সেই গাছগুলি গ্রোথ এবং আরও সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর তার সঙ্গে সঙ্গে সমস্ত বাগানের গাছেই কিন্তু আপনাদের কিন্তু অ্যান্টিফাঙ্গাল স্প্রে করতে হবে, এবং সেই অ্যান্টিফাঙ্গালটা স্প্রে করবেন কোন দিন দেখে, যেদিন সকালে দেখবেন সুন্দর একটা পরিবেশ রয়েছে এবং সারাদিন বৃষ্টি হওয়ার কোনো ব্যাপার নেই সেদিন করতে পারেন, বা বিকেলে দেখলেন রোদ উঠেছে, দিনটি ভালো আছে, সেদিনও করে দিতে পারেন। তবে হ্যাঁ, গাছ ভেজা অবস্থায় যদি করে দেন আর গাছ স্প্রে করার পর যদি ঘন্টা দুয়েক পরে বৃষ্টি হয়ে যায়, তাতে কোনো সমস্যা হয় না। তবে অবশ্যই গাছ ভেজা থাকা অবস্থায় ভেজা গাছে কখনো অ্যান্টিফাঙ্গাল বা কোনো পেস্টিসাইড স্প্রে করবেন না, তাতে কোনো কাজ হয় না। গাছের পাতা যখন শুকিয়ে আসবে তখনই এই স্প্রেগুলো করতে হবে, অবশ্যই এটা কিন্তু মাথায় রেখে করতে হবে। খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো গাছের পেছনে করতে যাবেন না। তারপর আপনার আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, যে সমস্ত টবগুলোতে দেখবেন আপনাদের ড্রেনেজ ঠিকঠাক নেই, সেই সমস্ত টবগুলোর নিচের ফুটোগুলিকে একটু ক্লিয়ার করে দেবেন যাতে জলটি বেরিয়ে যায়। ঠিক আছে, তাহলে কিন্তু তারপরে কিন্তু আপনারা সার প্রয়োগগুলি করতে পারেন। আর সার প্রয়োগের অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যে এই সময় যদি আপনারা যতটা পারেন যে রাসায়নিক খাবার ব্যবহার না করে আপনার হাড় গুঁড়ো ব্যবহার করুন। এই সময় হাড় গুঁড়ো বেশ ভালো, ভার্মি কম্পোস্টটা কম ব্যবহার করুন, এবং এই তাতে কিন্তু আপনার গাছগুলো আরও অনেক অনেক ভালো থাকবে। এই জিনিসগুলি কিন্তু মাথায় রেখে এইভাবে আপনারা গাছে খাবারগুলি ব্যবহার করে যান। আর এই খাবারটি কিন্তু বর্ষায় আমি সবসময় বলবো, যে সমস্ত সারা বছর গাছ রয়েছে সে সমস্ত গাছে দিতে পারেন, রাসায়নিক খাবার অল্প পরিমাণ দিতে পারেন। অনেকে সবজি পচা জল দিচ্ছে, তো আমি বলবো সবজি পচা, খোল পচা জল এই সময়তে বিরতে থাকাই ভালো। তাতে কিন্তু গাছের ক্ষতি ছাড়া কোনো রকম ভালো কোনো কিছু হবে না। আপনারা পারলে খুব 2-4 দানা করে আপনারা রাসায়নিক খাবার এই সময় চালিয়ে যান, তাতেই অনেক, এবং তাতে কিন্তু প্রচুর পরিমাণ গাছের গ্রোথ হবে, এবং বাড়তি খাবার দিলে কিন্তু গাছের জল ধরে রাখবে, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। আর এই নিয়ে কিছু বলার নেই, একদম পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দেওয়া হলো। আরেকটি বিষয় হচ্ছে, যে সমস্ত গাছগুলিতে জল জমে থাকে, যখন নরম টাইপের, যেমন কলিয়াস, এই সমস্ত নরম গাছের গোড়ায় কিন্তু এই সময় কিন্তু দেখবেন সুন্দরভাবে দেখবেন যে নিচ দিয়ে কিন্তু আপনাদের গোড়া পচা রোগ দেখা দিচ্ছে। অবশ্যই গোড়ার দিকে এই সমস্ত গাছগুলি খেয়াল রাখুন, এবং গোড়াতে ফাঙ্গাল হলে অবশ্যই অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দিন, দেখবেন গাছগুলো অনেকটা রিকভার করে যাবে, এবং তাতে পরবর্তীতে আরও গাছগুলি ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের খুব ছোট্ট টিপসগুলি, বর্ষার পরবর্তীতে আপনারা কী করে আপনার গাছে খাবার দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর প্রত্যেকের গাছগুলিতে অবশ্যই এইভাবেই খাবারগুলি ব্যবহার করুন যাতে সুস্থ এবং সবল থাকে।